সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ঠিক সকাল থেকে না, অলমোস্ট ভোর রাত থেকেই বৃষ্টি স্টার্ট হয়েছে। লাস্ট 2-3 ডেজ কিন্তু পুরো ইউইতে অনেক বৃষ্টি হচ্ছে। সো ভাবলাম আজকে শর্টকাট একটা কিছু রান্না করি। সো যেই ভাবা সেই কাজ, ভাবলাম সবজি খিচুড়ি করি, যেহেতু বাসায় আমার কিছু সবজি আছে। সো সবজি খিচুড়ির জন্য আমি মোটামুটি সব প্রিপেয়ার করে নিয়েছি। এখানে টমেটো, অনিয়ন, কাঁচামরিচ এবং বেশ কিছু ভেজিটেবল আমি কেটে রেখেছি। চাল ডাল দুটো মিলিয়ে ধুয়ে রেখেছি। ভেজিটেবলের মধ্যে আমি ইউজ করেছি ফুলকপি, সিম, গাজর, আলু আর হচ্ছে টমেটো। সো এইগুলো অলমোস্ট যেহেতু আমার রেডি, সো ভাবলাম একটু চা বানাই, চা বানিয়ে চাটা একটু খাই। চা খাওয়া খেতে খেতে রান্নাটা করি আর আপনাদের সাথে গল্প করি। আর ইন জেনারেলি কিন্তু আমি সচরাচর খিচুড়ি খুব কম রান্না করি, কারণ খিচুড়ি যেহেতু একটু স্পাইসি হয় বা খুব মশলাদার একটা খাবার, দ্যাটস ওয়াই কিন্তু আমি খুব একটা রান্না করি না বা খুব একটা খাই না। তো মাঝে মাঝে আসলে ইচ্ছে করে খেতে। সো আজকে যেহেতু সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, রেইনি রেইনি ওয়েদার, তো ভাবলাম যে সবজি দিয়ে একটা খিচুড়ি মেক করে ফেলি। তো এই তো আমি চা খেতে খেতে অলমোস্ট এখানে একটা প্যানে তেল গরম করে দিয়েছি, গরম মশলা দিয়ে এখানে আমি পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে তারপরে আদা রসুন দিয়ে দিয়েছি। তারপর একে একে আমি সব মশলাগুলো ইউজ করব, লাইক হচ্ছে রেড চিলি পাউডার, টারমারিক, কিউমেন, কোরিয়েন্ডার আর সল্ট তো হচ্ছে অ্যাকর্ডিং টু টেস্ট। তো সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে ভুনে নিব। মশলা ভুনে তারপরে আমি এখানে ফার্স্টে আলু এবং গাজরটা দিয়ে দিব, দিয়ে ওটাকেও ভুনে নিব। আর পুরা ইউইতেই কিন্তু সব জায়গাতেই ওয়েদারটা এরকম, বেশ কিছুদিন যাবৎ কোথাও বৃষ্টি হচ্ছে, খুব জোরে জোরে একদম হ্যাভি স্ট্রম হচ্ছে, আবার কোথাও একদম গুড়ি গুড়ি রেইন হচ্ছে। আবার গলফ নিউজে বা নিউজে যেটা দেখলাম সেটা আলাইনে প্রচণ্ড স্নোফল হয়েছে, ওখানে টেম্পারেচার অনেক ফল করেছে। তারপর আবুধাবিতে হ্যাভি হিট স্ট্রোম হয়েছে, লাইক আমাদের দেশে যেরকম শিলাবৃষ্টি হয় ওরকম শিলাবৃষ্টি হয়েছে। সো ওয়েদারটা বেশ কয়েকটা দিন, অলমোস্ট 2 দিন হয়ে গেছে এরকম ওয়েদার। জানি না কয়দিন থাকবে। ওয়েদার ফরকাস্টে দেখাচ্ছে যে আজকে সন্ধ্যায়ও আবার বৃষ্টি হবে, কাল সকালেও বৃষ্টি হবে। সো লেটস সি। সকাল থেকে অবশ্য রেড অ্যালার্ট মোবাইলে আসছিল। এখানে যখন ওয়েদার এরকম থাকে, হিট স্ট্রম হোক বা এই ধরনের রেইন স্ট্রম হোক বা কখনো ডেজার্ট যদি হয়, লাইক বালুর ঘূর্ণিঝড় হয়, তাহলে কিন্তু মোবাইলে অ্যালার্ট দিয়ে দেয় যে এই ধরনের জায়গাগুলোতে না যাওয়া, ঘর থেকে বেশি না বের হওয়া। সো আপনাদের সাথে গল্প করতে করতে আমি অলরেডি মশলা কষানোর পর সব কিছু দিয়ে প্রথমে আলু এবং গাজরটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে প্রথমে চাল ডালটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ফুলকপি আর আদার্স যে সবজিগুলো ছিল, গাজর আর সিম, এই সবগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। ভাজার পরে আমি এটাতে পানি অ্যাড করব। অলমোস্ট আমার ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে বাসমতি রাইস ইউজ করেছি, রেগুলার যে রাইসটা আর কি আমরা এখানে খাই সেটাই ইউজ করেছি। আর যেহেতু একটু এটাকে সবজি খিচুড়ি করব, দ্যাটস ওয়াই আমি আর পোলার চালটা এখানে ইউজ করিনি। বাসমতি চালেও কিন্তু একটা ফ্লেভার থাকে, খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সব সবজিগুলো, এখানে আমি আরও পানি অ্যাড করব। আরও পানি অ্যাড করে তারপর ঢেকে দেবো, যেহেতু এটা সবজি খিচুড়ি হবে এবং একটু পানি পানি থাকবে। সো পানি বেশি হলেও আসলে ভয়ের কিছু নাই, টেনশনের কিছু নাই। সো এই তো আমার সবজিটা অলমোস্ট সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি অলরেডি আমার লেফট ওভার চিকেন ছিল গতকালকে কুক করা, সে চিকেনটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে একটু গ্রিন চিলি আর ধনে পাতা দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। আর বেশি আমি এটাকে শুকাবো না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু এমনিতেই টেনে যাবে। সো এই পর্যায়ে আমি একটু এখানে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, বাট আমার এটা অমিট হয়ে গেছে। ঘি দিলে একটু ফ্লেভারটা মানে ভালো আসে, সেটার জন্য। সো আমার সবজিটা এখন অলমোস্ট ডান। আমি কিন্তু 2 কাপ চাল দিয়েছিলাম, বাকিটা সবজি দিয়েছিলাম, বাট আমার কিন্তু পুরো পাতিলটা ভরে গেছে, মানে অনেকগুলো হয়ে গেছে আমার খিচুড়িটা। তো যাই হোক, খিচুড়ি যেহেতু আমার অনেকগুলো করে রান্না হয়ে গেছে, তো ভাবলাম আমার নেইবারকে দিব। যদিও সে বাংলাদেশি না, বাট সে কিন্তু মানে আমার হাতের এই খিচুড়িটা সে খুব পছন্দ করে। সো যেহেতু আজকে কুক করলাম, ভাবলাম ওনাকেও একটু দেই। আর সবজিটা কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বেশ মজা হয়েছিল।
হঠাৎ হঠাৎ আসলে খাবার চেঞ্জ করলে কিন্তু বেশ ভালোই লাগে। সো এই তো আমি ওনাদের জন্য দুটো পার্সেল রেডি করলাম, দুটো পার্সেল রেডি করে ওনাকে দিব। তারপর আমি খেলাম, মাহানুর খেলো, আমরা দুজন বেশ মজা করে খেয়েছি সবজিটা। আর যেহেতু বৃষ্টি, তাই আসলে এই সবজি খিচুড়িটা খুব ভালো লেগেছে। আর আমি কিন্তু এক্সট্রা একটু ঘিও দিয়ে দিয়েছিলাম খাবারের সময়। সো এই যে আমার প্লেট, আমি খাচ্ছি, খেতে খেতে আপনাদের সাথে গল্প করলাম। আর যারা এখন দুবাইতে আছেন, দুবাইতে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, তারা ওই ওয়েদারটাকে বেশ এনজয় করছেন। লাস্ট ইয়ারগুলোতে আমি এই ধরনের ওয়েদার পাইনি এখানে, এতটা সুন্দর উইন্টারের সময়, এতটা সুন্দর একটা বিউটিফুল একটা উইন্টার লাইক বাংলাদেশের মতো। যেহেতু এটা গরমের একটা দেশ, এখানে কিন্তু মোটামুটি সব সময় গরম থাকে, উইন্টারও এখানে গরম থাকে, বাট এই ইয়ারটা একটু ডিফারেন্ট। এই ইয়ারে মোটামুটি মনে হচ্ছিল যে না, শীত আসছে, শীত বলে কিছু আছে, উইন্টার বলে কিছু আছে, এটা এবছর বোঝা গেছে। আর এবছর অন্য অন্য বছরের তুলনায় আর রেইনের পরিমাণটাও বেশি, বেশ কয়েকবার মানে বৃষ্টি হয়েছে। সো এই তো একদম খিচুড়িটা অনেক গরম, আমি খাচ্ছি, খেতে খেতে আপনাদের সাথে গল্প করলাম আর শেয়ার করলাম আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা জানাবেন। এই যে মাহানুর শুয়ে আছে। কি মাহানুর, বাইরে রেন হচ্ছে, তুমি দেখেছো? দেখেছো না? বাইরে অনেক রেইন হচ্ছে মা। রোলা পার্ক? এখন রেইনে রোলা পার্ক বন্ধ মা, এখন তো রোলা পার্কে যাওয়া যাবে না, রোলা পার্ক বন্ধ করে দিয়েছে। রেইন হলে সব তোমার ওই প্লে গ্রাউন্ডগুলো ভিজে যায়, কোনো বেবি ওখানে যায় না তো, দ্যাটস ওয়াই। তুমি কি চেক করছো সকাল থেকে কতবার মোবাইলে রেড অ্যালার্ট দিয়েছে যে বাইরে যাওয়া নিষেধ, বাইরে যাওয়া যাবে না? ওকে, শুয়ে থাকো তুমি। তো শুয়ে বসেই কাটছে আমাদের মামের দিনটা। আর এই যে হচ্ছে ফ্লাওয়ার, এটা হচ্ছে আমার বাসায় কিন্তু প্রায় সব সময় ফ্লাওয়ার থাকে। আমি আমার বাসকে ফ্রেশ ফ্লাওয়ার রাখতে পছন্দ করি, সেজন্যই কিন্তু সবসময় আমার বাসায় ফ্লাওয়ার থাকে। গোলাপ কার কার পছন্দ? আমার তো খুব পছন্দ। আমার বাসায় কিন্তু প্রায়ই আমার ফ্লাওয়ার বাসে এরকম ফ্লাওয়ার থাকে, আর এগুলো কিন্তু একদম রিয়েল। এটা আমি আজকে ওকে পানি দিয়ে রেখেছি। সো এটা 2 থেকে 3 দিন লাগবে একদম পুরোপুরি, এটা আরও বড় হবে ফ্লাওয়ারগুলো 2 থেকে 3 দিন পর। অলমোস্ট এটা 7 থেকে 10 দিন থাকে একদম ফ্রেশ অবস্থায়, নষ্ট হয় না। দেখেন কত বিউটিফুল, তাই না মানুষ? ডু লাইক ফ্লাওয়ার? ইয়েস, মানুষও কিন্তু ফ্লাওয়ার অনেক পছন্দ করে। সবাই ভালো থাকবেন, বাই বাই, সি ইউ ইন দ্য নেক্সট ব্লগ।